হ্যালো ফ্রেন্ড, আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হলো এটাই যে আজকে আমাকে সাজাবে পাউডার আর একটা লিপস্টিক দিয়ে, ঠিক আছে? ও বেশি কিছু পারবে না দিয়ে সাজাতে, প্ল্যান নেই। একটা তুলি দিয়েছি পাউডার দেওয়ার জন্য, বাস এইটুকুনি। আজকে এইটুকু নিয়ে যদি তোমাদের ভালো লাগে তাহলে নেক্সট ভিডিওতে আরও বেশি কিছু দিয়েও সাজাবে আমাকে, ঠিক আছে? চলো দেখা যাক আমাকে কী সাজাতে পারি আজকে। না রেডি, আরে পাউডার খোলো খোলো, আস্তে আস্তে খোলো, এত বড় করে খুলতে হবে। এরকম করে করো, বড় করলে ভেঙে যাবে। হ্যাঁ এরকম করে দাও। একটু বড় করো। কি করছি টুটিতে? রেড কালারের লিপস্টিক দেবো? হ্যাঁ ওটাই দাও। ওটা হবে হবে তো তো এটা খুব ভালো। কে কিনবে এটা? না শেষ। দাও এই দাও। পাউডার কেসার একটা টিপ ছিল, সেই টিপটাও করাচ্ছে আমাকে। এই দাও। কোথায় করে দিয়েছি? হ্যাঁ হয়ে গেছে। দেখো আমাকে, আমি তো নিজেকে দেখলে হাসি পাচ্ছে। দেখো ঘরে ঘরে জিজ্ঞাসা করো তুমি কেমন সাজিয়েছো। আমি ভালোই সেজেছি। ও বলছে আমি ভালোই সাজিয়েছি। তা আমাকে দেখে বুঝতে পারছো আমার কি অবস্থা। আমার ঠোঁটটা দেখো, ঠোঁটটা হচ্ছে রক্ত খেয়েছি এইমাত্র কাল, ঠিক আছে? আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবে, পাশে থাকবে। আর পাশে থাকবে, সাথে থাকবে, মানে মুখটা দেখে সব ভুলে যাচ্ছি। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমি দাদুর ভয় দেখাবে। আমি সাজিয়েছি ভুল। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলে পাশে থাকবে, সাথে সাথে ভালো থাকবে, সুস্থ হবে এই কামনা করি। আবার দেখা হবে না। টাটা বাই বাই, টাটা করে দাও। বাই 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 বাই।